আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সব অনেক ভালো আছেন। আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, সবাই 25,000 টাকার মধ্যে i5 6 জেন দিয়ে 22 ইঞ্চি একটা মনিটর দিয়ে অনেকেই রিকোয়েস্ট করেন এবং অনেকে রিকোয়েস্ট রাখার জন্য যারা এই 25,000 টাকার মধ্যে 22 ইঞ্চি একটা মনিটর সহ i5 6 জেন দিয়ে একটা ফুল পিসি বিল্ড করতে চান, তাদের রিকোয়েস্টটা ফুলফিল করার জন্য এবং সুন্দর একটা পিসি বিল্ড অফার নিয়ে আসছি 22 ইঞ্চি একটা মনিটর সহ। আর Core i5 6 জেনারেশন দিয়ে আপনারা সবাই বলে থাকেন যে এটা জাতীয় প্রসেসর, আর আপনাদের এই জাতীয় প্রসেসরটা দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। বন্ধুরা, টোটাল অফারটা আজকে নিয়ে আসছি 24,900 টাকা দিয়ে আপনাদের পছন্দের Core i5 6 জেনারেশনের এই প্রসেসরটা দিয়ে 6500 এই মডেলের প্রসেসর 3.2 GHz এর। যেহেতু এটা ট্রে অবস্থায় ইম্পোর্ট হয়, স্টক কুলার থাকে না, আলাদা করে একটা ভালো মানের সিপি কুলার দিয়েছি। আর সিপি কুলারের মডেলটাও খুবই সুন্দর, HF 350 HXF এই মডেলের একটা সিপি কুলার দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। খুব ভালো একটা সিপি কুলার হবে। আমরা সাধারণত 200-250 টাকার সিপি কুলার দিয়ে অফার দিয়ে থাকি, বাট যেহেতু অনেকে এই ধরনের সিপি কুলারের চাহিদা পোষণ করেন এবং রিকোয়েস্ট করেন এই ধরনের সিপি কুলার দিয়ে অফার দেওয়ার জন্য, HF 350 এই মডেলের সিপি কুলারটা দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। আপনারা কম দামি সিপি কুলার থেকে এটাতে অনেকটাই বেটার পারফরমেন্স পেয়ে যাবেন। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, এটাও একটা জাতীয় মাদারবোর্ড। যেহেতু প্রচুর পিসি ইউজাররা নিচ্ছে, এখন সবাই রিকোয়েস্ট করে এই মাদারবোর্ডটা দিয়ে অফার দেওয়ার জন্য। 4টা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করে এই মাদারবোর্ডটা, 6 জেন 7 জেন 8 জেন এবং 9 জেন। যেহেতু এই 4টা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করে এ ধরনের ফেসিলিটিজের মাদারবোর্ড অনেকেই নিতে চান। অনেকের কাছে আগে থেকে প্রসেসর থাকে, মাদারবোর্ডটা নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে এই মাদারবোর্ডটা ওই প্রসেসরের সাথে ইনক্লুড করে আপনার পিসিটা আবার রেডি করতে পারবেন। আর নতুন করে যারা পিসি বিল্ড করবেন পারফরমেন্সটা অনেক বেটার পাবেন। 6,000 টাকার আশেপাশে এই মাদারবোর্ডের প্রাইসটা পাওয়া যায় এবং সব ধরনের ফেসিলিটি আছে, NVMe M.2 স্লট সহ এবং 3 বছর ওয়ারেন্টি সহ, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ। আর মাদারবোর্ডের ব্র্যান্ড হচ্ছে Huaneng B200 মধ্যে D4 এই মডেলের 250 চিপসেটের এই মাদারবোর্ডটা আজকে এই পিসিগুলো ইনক্লুড করেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব দারুণ র্যাম দিয়েছি। অলওয়েজ বলি, এখনও বলছি যে কোনো ধরনের পিসি বিল্ড করেন সবসময় চেষ্টা করবেন আপনার যেরকম বাজেট আছে এই বাজেটের মধ্যে সর্বোচ্চ ভালো যেই প্রোডাক্টটা নেওয়া যায় সেটাই চেষ্টা করবেন। আর আপনাদের পছন্দ মতো আমি লাইফ টাইম ওয়ারেন্টেড একটা র্যাম দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। কিংস প্যাকেট GB 2650 MHz এটা র্যাম দিয়ে আজকে এই অফারটা নিয়ে আসছি। সুন্দর রেড হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে। আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি এই র্যামের সাথে পেয়ে যাবেন এবং 2,000 টাকার আশেপাশে যেহেতু এই র্যামটা পাওয়া যায়, পারফরমেন্স অনেক ভালো, লাইফ টাইম ওয়ারেন্টি। সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে কিংস প্যাকের এই র্যামটা ইনক্লুড করতে পারেন। র্যামের পাশাপাশি খুব চমৎকার একটা NVMe দিয়েছি, স্কোয়াল ব্র্যান্ডের। স্কোয়ালের 256 GB একটা NVMe আজকে অফার ইনক্লুড করেছি। খুব ভালো রিসিভ পাবেন। আর সবচেয়ে ভালো যে দিকটা হচ্ছে এই NVMe কান্ট্রি হচ্ছে যে তাইওয়ান। আর আপনারা যে কোনো তাইওয়ানের কান্ট্রি অরিজিনের প্রোডাক্টটা অনেকটাই বেটার হয়। সো যেহেতু রিড স্পিড ভালো, অরিজিনও ভালো, 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট হবে। সো নিশ্চিন্তে স্কোয়ালের 256 GB NVMeটা আপনার পিসিবিলে ইনক্লুড করতে পারেন। আজকে আমরা এই অফারে এই NVMeটা রেখেছি। খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি। Core i5 6 জেনারেশন হোক, রাইজেনের প্রসেসর হোক, তার চেয়ে ছোটো প্রসেসর হোক, সবাই চেষ্টা করে একটু সুন্দর লোকেটিভ কম্পিউটার কেস নেওয়ার জন্য। আপনার বাসাতে যখন টেবিলে রাখবেন কম্পিউটার কেসটা, টেবিলের সৌন্দর্য বা ঘরের সৌন্দর্যটা অনেকটাই বর্ধন করে দিবে এই ধরনের কম্পিউটার কেসগুলো। আর ভালো এয়ারফ্লো থাকবে, দেখার সৌন্দর্য আছে। আর সুন্দর একটা গেমিং কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। ভেলোডপের BT858 এই মডেলের মাইকিউরেসের কম্পিউটার কেস আজকে অফারে রেখেছি। সামনে এবং সাইডে অ্যাক্রিলিক গ্লাস সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে এবং সামনে এবং পিছনে মিলে 3টে RGB ফ্যান সহ এবং পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। রিয়াল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই হবে এবং আমরা এই ধরনের পাওয়ার সাপ্লাই দিয়ে রাইজেনের প্রসেসরগুলো দিয়ে পিসি বিল্ড করি। সো আপনি নিশ্চিন্তে i5 6 জেনের সাথে এই ধরনের কম্পিউটার কেসগুলো নিতে পারেন, সুন্দর একটা পছন্দ হবে। বন্ধুরা, খুব দারুণ একটা 22 ইঞ্চি মনিটর দিয়েছি, PCB এই ব্র্যান্ডের PCB 22 ইঞ্চি বর্ডার সহ একটা মনিটর দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। আপনারা 5 থেকে 6,000 টাকার মধ্যে এই মনিটরটা পেয়ে যাবেন। 1 বছর ওয়ারেন্টি থাকবে, খুব সুন্দর লুকস একটা মনিটর হবে এবং এই মনিটর যারা সাপ্লায়ার আছে তারা আপনার সেল সাপোর্টটা অনেক ভালো দেবে। HDMI এবং BGA পোর্ট সহ এই মনিটর পেয়ে যাবেন, সাথে HDMI কেবল থাকবে এবং যেহেতু বাজেট ফ্রেন্ডলি i5 6 জেনের সাথে আপনারা এই মনিটরটা নিতে পারেন। আশা করি একটা ভালো পছন্দ হবে। খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি IMAX ব্র্যান্ডের KM760 এই মডেলের কিবোর্ড মাউসের একটা গেমিং কম্বো সেট রেখেছি। খুব ভালো একটা কম্বো সেট হবে, 1 বছর ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন। যাদের বাজেট 25,000 টাকা, Core i5 6 জেনারেশনের প্রসেসর দিয়ে 22 ইঞ্চি মনিটর সহ একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে 256 GB একটা NVMe থাকবে, লাইফ টাইম ওয়ারেন্টি, র্যাম থাকবে, সব ভালো ভালো
কম্পোনেন্ট হবে মনের মতো করে, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে, স্পেশাল একটা ভিডিও হবে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হয়তো ভিডিওটা ভালো লাগবে। বা ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করে এই পিসিটা নিতে হবেন। আমার সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4, লিফটেচার, সুবাস্ত আর্কেড, আইসিডি ভবন, মিরপুর, ঢাকা। সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো কম্পিউটার অ্যাক্সেসরিজ, কম্পিউটার যে কোনো ধরনের ডিভাইস নিতে হবেন। আর আসতে না পারলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন, আপনার পছন্দের পর আপনাকে সামনে কুরিয়ার পৌঁছে দিব। যারা ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি এই চ্যানেল দুইটা ভিডিও দেখেন বাট এখনও সাবস্ক্রাইব করে নেয়, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে হয়তো আরও নতুন নতুন অনেক ইনফরমেশন পেয়ে যাবেন, আপনার সামনে যাবে ইনফরমেশনগুলো। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।